ফ্রেন্ডস, আই এম অর্ণব ফ্রম অর্ণব ইলেকট্রোটেক। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও আমি আজকে একটি ছোট্ট ধরতে পারেন প্রজেক্ট ওয়ার্ক নিয়ে এসেছি। ঠিক আছে, তো এটা ঘরে বসেই খুব ইজিলি করা যাবে, খুব কম খরচে এটা করা যাবে। আমি আজকে যে কাজটা দেখাতে চাই সেই কাজটা হচ্ছে মিনি অডিও অ্যাম্পলিফায়ার, যেটা ঘরে বসে তৈরি করা যাবে। এটা তৈরি করতে ম্যাক্সিমাম 30 থেকে 35 টাকা কিংবা 40 টাকা পর্যন্ত খরচা হতে পারে। ঠিক আছে, কম খরচে জিনিসটি তৈরি করা যাবে। তো জিনিসটি তৈরি করতে গেলে কী কী জিনিস লাগবে আমি সেটাকে বলে দিই। একটা এরকম ব্রেডবোর্ড লাগবে, ঠিক আছে। আর মেন যেটি লাগবে সেটি হচ্ছে আইসি LM386 বা 385 আইসি হলেই হবে। আর এখানে লাগছে তোমার 1000 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। এখানে দুটো লাগবে 100 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার, 100 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। এটা হচ্ছে 100K মানে 100K পোটেনশিওমিটার বা পট বা ভলিউম যাই বলতে পারো। ঠিক আছে, এখানে আর কিছু লাগছে না। একটা লাগবে স্পিকার, এখানে দেখতে পাচ্ছ স্পিকার আছে। ঠিক আছে, একটা স্পিকার। আর লাগবে হচ্ছে একটা এরকম 3.5mm অডিও জ্যাক, আর কিছু তার, ব্যাস। হ্যাঁ, আর পাওয়ার সাপ্লাইয়ের জন্য মোবাইলের চার্জার ইউজ করতে পারো বা 9 ভোল্ট ব্যাটারি ইউজ করতে পারো। আমি এখানে মোবাইল চার্জার ইউজ করছি পাওয়ার সাপ্লাইয়ের জন্য। তো আমি কানেকশানটা একটু দেখিয়ে দিই, তার আগে আমি সার্কিটটা দেখানোর চেষ্টা করবো। একটু মন দিয়ে দেখে নাও সার্কিটটা কেমন, কীভাবে করেছি। এখানে আমি একটু ইলাস্ট্রেট করে দেবো জিনিসটাকে কীভাবে করলাম। তো এখানে এই আইসির ডায়াগ্রামটাকে ভালো করে দেখলে বুঝে যাবে। আইসির 2 আর 4 নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড হবে। ঠিক আছে, পোটেনশিওমিটারের মাঝখানের পিনটা যাবে 3 ঠিক আছে। আর পোটেনশিওমিটারের একদম যে কোনো একটা সাইডের পিন যাবে গ্রাউন্ডে, আর একটা পিন যাবে অডিও ইনপুটের, যে কোনো অডিও ইনপুটের মনো যে লাইনটা আছে সেই লাইনে। আর যেটা গ্রাউন্ডের সেটা গ্রাউন্ডে আসবে অডিও ইনপুট থেকে। আর 6 নম্বর পিনে হবে তোমার যেটা ইনপুট পাওয়ার সাপ্লাই, যেটা পাওয়ার সাপ্লাই ইনপুট। 5 নম্বর লাইনে বসবে 1000 মাইক্রোফ্যারাড যে ক্যাপাসিটার সেটা, আর সেটার থেকেই স্পিকার বেরোবে। আর 6 নম্বর লাইনেই এই 100 মাইক্রোফ্যারাড দুটো ক্যাপাসিটার এখানে প্যারালালভাবে বসানো আছে। এই হচ্ছে গোটা ব্যাপার। তো আমি এটাকে টেস্ট করে দেখাবো। আমি এখানে পাওয়ার সাপ্লাইটা দিলাম, এখানে মোবাইলে অলরেডি চলছে। ঠিক আছে, তো আমি কোনো গান আমি এখানে করবো না, কারণ আমার এর আগে একটা গান এভাবে দেখাতে গিয়ে আমার কপিরাইট ক্লেম এসছে। তো আমি গান আমি চালাচ্ছি না, একটা ইনস্ট্রুমেন্টাল জিনিস একটা আমি দিচ্ছি এখানে, ইনস্ট্রুমেন্টাল টোন। তো আমি এটাকে ইনপুট করবো এখানে। দেখা এখানে গানটা তোমরা শুনতে পাচ্ছ এখানে স্পিকারে। তো এখান থেকে এটা কন্ট্রোল করা যাবে, বাড়া কমানো। দেখো বাড়ছে, এই যে কমে যাচ্ছে, এই যে কমছে, একদম লো হচ্ছে। ঠিক আছে, এই যে লো হয়ে গেছে, আবার বাড়াচ্ছি আমি, দেখো। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন এরকম ভিডিও আমি আবার নেক্সট টাইম তোমাদের সামনে উপহার দেবো। তো এই ভিডিওটি আমি আজকে জাস্ট একটা ব্রেডবোর্ডে করে দেখিয়েছি কাজটা। তো আমি চেষ্টা করবো এরকম একটা পিসিবির মধ্যে পুরো জিনিসটাকে তৈরি করে একদম কমপ্লিট প্রেজেন্টেশন সহ জিনিসটিকে উপস্থাপনা করা তোমাদের মধ্যে। তো আজ তবে এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। থ্যাংক ইউ ফর দ্য ওয়াচিং।